ছিল বিরাট বড়টা অস্থির এটা হয়ে গেল গোল্ডেন ফিশ কি আরো বলছিল রে কি ভাই রে পাচ্ছি রে golden fish wow ये सर आड़ा बच्ची अच्छा नहीं अरे तले बस रात नहीं ए सर ए wow nice আজকে খাওয়া হবে এই চল চল আর নাই চলো তাও এলে কয়টা খাওয়াবি